কোনো শব্দ হবে না, বাতাসও ভালো হবে। 10 বছর পরেও চেঞ্জ পাবেন। ওয়ালে সিলিং এ সবভাবে ব্যবহার করা হবে। চ্যালেঞ্জ রেট 360 টাকা, অনলি 360। আছে 5 বছর রিপ্লেস গ্যারান্টি এবং খুব ভালো সার্ভিস, 430 টাকা। আর এগুলো সহজে নষ্ট হওয়ার মতো না। এটা 48-56 একই প্রাইস, 1460 টাকা। এগুলো হলো পাকিস্তানি ফ্যান, মরিচা ধরবে না, সহজে জং আসবে। এটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা কিনার এখনই কিনে নেন, দাম বেড়ে যাবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে বিডি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে এসেছি ডিলার এন্টারপ্রাইজে। বন্ধুরা, আপনারা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার করা নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রত্যেকটা ফ্যানের দাম সম্পর্কে জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে ফুল দেখবেন। আর আজকের ভিডিওতে আমাদেরকে সাহায্য করবেন আনোয়ার ভাই। আনোয়ার ভাই কেমন আছেন? জি, আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন? ভালো আছেন? জি। আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন। জি, আমার দোকান হলো সুন্দরবন স্কয়ার মার্কেট 3 নম্বর গেট। জি, 216 নম্বর এবং 17 নম্বর দোকান। আপনারা অবশ্যই এই মুহূর্তে তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসেন, তাহলে আপনার লোকেশনটা ভালো করে আমি দিয়ে দেব ইনশাআল্লাহ। তো ভাই, আপনার দোকানে তো হিউজ পরিমাণ ফ্যানের কালেকশন। জি। তো আমার মফস্বলী বন্ধুরা আছে, তারা তো অনেকে খুচরা বিজনেস করে, অনেকে আবার পাইকারি বিজনেস করে। তো ফ্যানের দাম সম্পর্কে জানতে চাই। জি, প্রথমে মোটামুটি আমরা একটু ভালো ভিতরে কম প্রাইসের ভিতরে আরাফাত। আচ্ছা, 36 ইঞ্চি নিলে 1300। জি, 10 টাকা 1300 টাকা রাখবো ইনশাআল্লাহ অফার প্রাইস। জি, আপনাদের চ্যানেল উদ্দেশ্যে আসলে 10 টাকা কমে রাখতেছি। আচ্ছা, 1300 টাকা। 56 ইঞ্চি রাখবো 1400 টাকা। আচ্ছা, এমনি আমাদের প্রাইস হলো 1420 টাকা। 10 টাকা আমি 20 টাকা ছেড়ে দিলাম, 1400 টাকা রাখবো। আচ্ছা, হ্যাঁ, তারপরে গাজি আছে, জি, এটা হবে 1370 টাকা। 56 ইঞ্চি 1470 টাকা। তারপরে পাশাপাশি এফএক্স আছে 1360 টাকা, 1460 টাকা। জি, এটা অফার প্রাইস। পাইকারি রেট। জি, পাইকারি রেট। আচ্ছা, হ্যাঁ, তারপরে আছে এদিকে সাকুরা নিতে পারেন। সাকুরা? হ্যাঁ, এটা সাকুরা বিএপি ফ্যান, জি, সেমি কালার, হলো 1470 টাকা, 1370 টাকা। আচ্ছা, এগুলো কালার কি একই কালার হবে না অনেকগুলো কালার? হ্যাঁ, এই কালার আছে, অন্য কালার অপোয়ার্ড কালারও আছে। এটা কয়টা কালার হয়? এটা 2টা কালার হয়। 2টা কালার হয়? জি। সবগুলো ফ্যানে কি 2টা কালার না? না, এক কালারও হয়, কিছু 2 কালারও করে। ভ্যারাইটিস আছে? হ্যাঁ, এক এক কোম্পানি এক এক রকম এক এক করে। রকম করে। জি। আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে? হ্যাঁ, এই যে এফএক্স আছে এগুলা। হ্যাঁ, এগুলো আছে 1470, 1370। জি। হ্যাঁ, তারপরে ইকোনো আছে। আচ্ছা, এগুলো কি 56 এবং বড় ছোট আছেন? 42? হ্যাঁ, এটা 56 এবং হলো 36, দুইটা সাইজে হয়। আচ্ছা, এফএক্স ফ্যান আছে 5 বছর রিপ্লেস গ্যারান্টি এবং খুব ভালো সার্ভিস। অনেক ভালো সার্ভিস। অনেক ভালো সার্ভিস, খুব কোয়ালিটি সম্পন্ন মাল। এটা প্রাইস কি রকমের? এটা হলো আপনার 1370 টাকা, 1470 টাকা। আচ্ছা, 1370 টাকা ছোটটা, বড়টা নিলে 1470। হ্যাঁ, 100 টাকা বদল। 100 টাকা বেশি। জি। আচ্ছা, এবার কি দেখাচ্ছেন আমাদের? এরপরে আছে ইকোনো ফ্যান। আচ্ছা, ইকোনো নিতে পারেন, এগুলো হলো তাও 1370, 1470। আচ্ছা, ভালো ফ্যান। তারপরে এদিকে আছে, এগুলো প্রাইস কি রকমের? এগুলো হলো 1470, 1370। 1370। হ্যাঁ, কিন্তু এখন নিলে আমি 10 টাকা আপনাদের সম্মানে 10 টাকা কম রাখবো। আচ্ছা, এই ভ্যানের দামগুলো কি আস্তে আস্তে গরম বালে কি আস্তে আস্তে হ্যাঁ, গরমের সাথে দামটা বেড়ে যাবে। জি, জানতে পারে যাবে। জি। তার মানে যারা খুচরা ব্যবসা বা পাইকারি ব্যবসা করবে, তারা এখন থেকে কিনে রাখতে পারে। হ্যাঁ, এখন থেকে কিনে রাখলে আপনার প্রাইসটা কমে পাইতেছে। আচ্ছা, হ্যাঁ, দর্শক তারপর নিতে পারতেছেন। এই যে এগুলো আছে সিএফসি, এগুলো হলো এরকম সেম এরকম ডিজাইন করা, এগুলো খুব ভালো কোয়ালিটি সম্পন্ন মাল। আচ্ছা, এই ধরনের হলো 1550 টাকা। 1550 টাকা? জি, এটাও রিপ্লেসমেন্ট গ্যারান্টি 3 বছর, খুব ভালো মাল। 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি? জি। হ্যাঁ, পাশাপাশি আছে এগুলো আছে থাই প্লাস। আচ্ছা, থাই প্লাস নিতে পারেন, 36, 56 দুইটি আছে। জি, এগুলো 5 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর। 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি? জি, এটা খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন মাল, ফিনিশিং ভালো। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি, আর নিয়ে আসলে আপনাকে বডি চেঞ্জ করে নতুন দিয়ে দেওয়া হবে। আচ্ছা, হ্যাঁ, এগুলো হলো 36 ইঞ্চি হলো 1360 টাকা, 56 ইঞ্চি 1460 টাকা। আচ্ছা, হ্যাঁ, জমজম আছে, এগুলো 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এগুলো 1470, 1370। আচ্ছা, হ্যাঁ, পাশাপাশি এই যে কাশ্মীর কোম্পানির ভালো ফ্যান আছে লাহোর, জি, 1950 টাকা। এগুলো কাশ্মীরের? হ্যাঁ, এগুলো লং লাইফ গ্যারান্টিড পার্টনার। লং লাইফ গ্যারান্টি পার্টনার অর্থাৎ লং লাইফ মানে হলো 10 বছর পরেও আপনি রিপ্লেস পাবেন। 10 বছর পরে? 10 বছর পরেও পাবেন। এটার দাম কি রকমের? এটা হলো 1950 টাকা হোলসেল প্রাইস। 10 বছর পরে হলো আপনি মালটা ইনশাআল্লাহ রিপ্লেস পাবেন, আচ্ছা, যেহেতু কোয়ালিটি সম্পন্ন মাল। আর এগুলো সহজে নষ্ট হওয়ার মতো না। এটা কাশ্মীর কোম্পানির ফ্যান। দেখেন, এই যে আমরা ইনটেক মাল খুলে দেখাচ্ছি, এটা হলো আপনার সিএফসি গোল্ড ফ্যান। আচ্ছা, হ্যাঁ, দেখেন এরকম সুন্দর আছে, এগুলো গ্যারান্টি আছে। এটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, খুবই সুন্দর মাল। দেখেন, এই যে কোনো শব্দ হবে না, বাতাসও ভালো হবে। ওয়াও। হ্যাঁ, এটা কি রকমের প্রাইস? এটা প্রাইস হলো বর্তমানে 2370 টাকা পাইকারি। 2370 টাকা? জি। এর ওয়ারেন্টি গ্যারান্টি আছে? হ্যাঁ, 5 বছর রিপ্লেস গ্যারান্টি। 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি? জি, ওয়াও। এগুলো নিতে পারেন। এটার সিএফসির আরও কিছু কোয়ালিটি আছে, দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা আছে সিএফসি, এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি 5 ইয়ার্স। আচ্ছা, হ্যাঁ, এটা হলো আপনার 1460 টাকা।
অফার প্রাইস, খুব ভালো ফ্যান। অফার প্রাইস জি 1460 টাকা। 1460 টাকা। জি এটা 5 বছর কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, বডি চেঞ্জ করে নতুন দিয়ে দিব। আচ্ছা, যদি কোনো প্রবলেম হয়, যে কোনো সমস্যা হোক, কোনো সমস্যা নেই, বডি চেঞ্জ করে নতুন দিয়ে দিব। এটা আছে সিএফসি অ্যালুমিনিয়াম ফ্যান। সিএফসি পপুলার ফ্যান, অ্যালুমিনিয়াম ব্লেড, মরিচা ধরবে না, সহজে জং আসবে না। এটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা নিতে পারবেন হলো অনলি 1900 টাকা। অনলি 1900 টাকা। হ্যাঁ, অফার প্রাইস। ওয়াও, খুবই সুন্দর ফ্যান। কাশ্মীর গোল্ড আছে। আচ্ছা, কাশ্মীর গোল্ড। জি কাশ্মীর গোল্ড দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, লং লাইফ গ্যারান্টি। এটা নিতে পারবেন হলো 2470 টাকা। 2470 টাকা। জি এটা কি বড় ছোট দাম কম বেশি আছে? এটা 4856 একই প্রাইস। একই প্রাইস। জি এগুলো আছে বিভিন্ন কালারের ফ্যান। এগুলো 1 ইয়ার ওয়ারেন্টি। এগুলো সচরাচর অনেকে ওয়ারেন্টি দেয় না, কিন্তু আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে মালগুলো বিক্রি করতেছি। এটা নিতে পারবেন অনলি 430 টাকা। কয় টাকা? 430 টাকা। 430 টাকা। জি, এবং রেটটা পরিবর্তনশীল, রেটটা চেঞ্জ হয়ে যাবে। যারা কিনার এখনই কিনে নেন, দাম বেড়ে যাবে। তারপরে এটা আছে হইলো 520 টাকা। 520 টাকা। হ্যাঁ, 1 ইয়ার ওয়ারেন্টি। হাই স্পিড ফ্যান, এটা আছে 620 টাকা। 620 টাকা। জি 1 বছর ওয়ারেন্টি। জি, আর এগুলো আছে বিএফের মধ্যে স্টিল তলার ভিতরে, এগুলো আছে 520 টাকা। 520 টাকা। জি খুব ভালো ফ্যান। হ্যাঁ, এটা হলো লাহোর আছে, বিভিন্ন নামে দিতে পারবো। এটা নিতে হলো অনলি 750 টাকা। খুব ভালো ফ্যান। আচ্ছা, হ্যাঁ, তারপরে এগুলো আছে মুভিং এর ভিতরে ডায়মন্ড ফ্যান। যেটা ডায়মন্ড মুভিং হবে। হ্যাঁ, 12 ইঞ্চি মুভিং ফ্যান। এটা হলো 770 টাকা। 770 টাকা। জি, এটা পাইকারি 1000 টাকা সেল করে মানুষ। এটা আছে 560 টাকা। 560 টাকা। হ্যাঁ, 12 ইঞ্চি। 12 ইঞ্চি। হ্যাঁ, এই ফ্যানটা অনেক সুবিধা আছে। আবার টেবিলে, ওয়ালে, সিলিং এ সবভাবে ব্যবহার করা যায়। এটা দাম কি দিবেন? এটা হলো 550 টাকা। 550 টাকা। জি, এগুলো আছে পাকিস্তানি পাক ফ্যান। আচ্ছা, পাক এয়ার, এগুলো হলো পাকিস্তানি ফ্যান। এটা হলো 3600 টাকা। আর এটা হলো 3400 টাকা। আচ্ছা, হ্যাঁ, এগুলো হলো গ্যারান্টি সহ, খুব ভালো অরিজিনাল পাকিস্তানি। তারপরে এদিকে আছে হলো ভীষণ, আরএফএল কোম্পানির ভীষণ ফ্যান। জি। হ্যাঁ, এটা হলো 2530 টাকা। আচ্ছা, কিলিক আছে 2530 টাকা। আচ্ছা, তবে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? হ্যাঁ, এগুলো 7 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 7 বছর। আচ্ছা, 7 হ্যাঁ বছর। জি, তো আমার বারবার আমি বলতেছি ভাই, আপনারা যোগাযোগ করে আসেন, এগুলো কিন্তু রেট চেঞ্জ হয়ে যাবে। গরম যখন বেশি পড়ে যাবে তখন দাম বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে এমএফসি গোল্ড, অনলি 2380 টাকা। অনলি 2380 টাকা। 80 টাকা। হ্যাঁ, এটাও রিপ্লেসমেন্ট 5 বছরের গ্যারান্টি, খুব ভালো ফ্যান। তারপরে এদিকে আছে বিআরবি। বিআরবি বাংলাদেশের সর্বত্র চেঞ্জ করতে পারবেন। জি, যে কোনো শাখা থেকে নিয়ে চেঞ্জ করে দিবে। আচ্ছা, হ্যাঁ, এগুলো গ্যারান্টি সহ। এগুলো নিতে পারতেছেন হলো 2600 টাকা। 2600 মানে 2600 টাকা। 2600 টাকা। এটা 2995 টাকা রেট আছে এখন। আচ্ছা, আমরা অফার প্রাইসে কমে দিচ্ছি। এগুলো আছে দেখেন, এগুলো আসলে 56 ইঞ্চি প্রাইস হইলো 1370 টাকা, কিন্তু এগুলো অনেক সময় কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু একটু কম দামি প্রাইস। আচ্ছা, তো এগুলা আমি বলবো, কেউ যদি নিতে চান ওইভাবে সতর্কভাবে বিক্রি করতে হবে। দর্শক দেখতেছেন এই মালটা চ্যালেঞ্জ রেট 360 টাকা, অনলি 360। 360 টাকা মাত্র। হ্যাঁ, চ্যালেঞ্জ রেট, 1 বছর ওয়ারেন্টি। 1 বছরের ওয়ারেন্টি। জি, এটা কালার দেওয়া যাবে, আরো কালার আছে। জি, কার্টুনে আপনার 6 পিস করে দেয়, কেউ বেশি নিলে তাও দেওয়া যাবে। আচ্ছা, হ্যাঁ, তারপর এদিকে দেখেন, এটা আছে ক্লিপ জালির ভিতরে, এটা 16 ইঞ্চি। জি, হ্যাঁ, এইটা নিতে পারতেছেন 410 টাকা, অনলি 410। 410 টাকা মাত্র। জি, আর তারপরে এটা আছে হইলো 20 ইঞ্চি ফ্যান। জি, এটা নিতে হইলো 780 টাকা। 780 টাকা। হ্যাঁ, এটা কিন্তু মার্কেটে 1000 টাকা করে সেল হয়। এটা হইলো মুসলিম ডিলাক্স, খুবই ভালো মানের একটা মেল। এটা হলো আপনার 2400 টাকা প্রাইস। আচ্ছা, হ্যাঁ, এগুলো খুব সুন্দর, অরিজিনাল পাকিস্তানি পাক ফ্যানের মতো, সেম মডেল। আচ্ছা, এগুলো নিতে পারেন, খুব ভালো। চ্যালেঞ্জ রেট দিলাম আপনাদেরকে। এই রেঞ্জে এত ভালো মাল কেউ দেওয়ার সম্ভাবনা নেই, এবং আমি এইভাবে দিতেছি খালি দোকানের প্রচার এবং প্রসারের জন্য। গরম বাড়লে অবশ্যই দাম পরিবর্তনশীল হবে, আপনারা এখনই বুক দিয়ে রাখতে পারেন, মাল নিয়ে নিতে পারেন। মানে যারা পাইকারি ব্যবসা আছে বা খুচরা দোকানদার আছে, তারা নিয়ে স্টক করে রাখতে পারে। জি, এখন আপনারা নিয়ে স্টক করে রাখতে পারেন, কারণ পরবর্তী দামটা বেড়ে যাবে। গরম যত বাড়বে তত দাম তত বাড়বে। দামটা বেড়ে যাবে। জি, তো ভালো থাকেন সবাই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।